প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি একটা মেডিসিন নিয়ে রিভিউ করব। সেটা হচ্ছে যে আমাদের ছোট বাবুদের অনেক সময় কি হয়, কাশি হয়, বুকে কফ জমে যায়, হ্যাঁ কষ্ট হয়, ছোট বাবুদের অনেক কষ্ট হয়। তো এই ছোট বাবুদের কাশির জন্য আসলে ঘরে একটা সবসময় একটা পেডিয়াট্রিক ডগ আসলে রাখলে ভালো হয়। সেটা হচ্ছে এই অ্যামব্রক্স পেডিয়াট্রিক ডগ। এই যে অ্যামব্রক্স পেডিয়াট্রিক ডগ, এটা স্কয়ার ফার্মাসিউটিক্যালসের একটি ওষুধ। এই অ্যামব্রক্স পেডিয়াট্রিক ডগটি ছোট বাবুদের কাশির জন্য খুবই ভালো উপকার করে, খুবই ভালো কাজ করে। তো যদি আপনাদের ছোট বাবুদের এরকম কোনো সমস্যা হয়, তাহলে একজন ডাক্তারের পরামর্শ অনুসারে আপনারা এই অ্যামব্রক্স পেডিয়াট্রিক ডগটি খাওয়াতে পারেন। যদি ভিডিওটি আপনাদের উপকার করে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন বা পেজটি ফলো করবেন। সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।